মাথার বাইরেটা নিয়ে শুধু মাথা ব্যথা, মাথার ভেতরটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। আমি সেই মেয়েটি যে ছোটবেলা থেকেই শুনেছে জোরে জোরে কথা বলতে নেই, চেঁচাতে নেই, ছুটতে নেই, হাসতে নেই, এমনকি কাঁদলে তা লুকিয়ে লুকিয়ে। আমি সেই মেয়েটি যাকে বলতে নেই খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, ইচ্ছে করছে না, ক্লান্ত লাগছে, আর পারছি না, আর পারছি না। আমি সেই মেয়েটি খেলার জন্য যার হাতে তুলে দেওয়া হয়েছে পুতুল, পুতুলের আদর পাওয়ার জন্য, পুতুলের সংসার বানাবার জন্য। আমি সেই মেয়েটি 5 বছর বয়সে যে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায়, প্রাঙ্গণের 365তম স্ত্রীর অন্যতম হয়ে স্বামীর গর্বে হয়েছে গর্বিণী, একাদশীর দিন অবুঝ দশমী বালিকার তৃষ্ণায় আটক ঘরের মাটি লেপন করতে করতে প্রাণ ত্যাগ করেছি, সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে রক্ত শূন্যতায় মুখ থুপড়ে পড়েছি সতীদাহারে, ঝুলে পড়ে পড়েছি সতীদাহারে। আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি চাকরির জায়গায় নিজের কাজের কুশলতা দেখাতে নেই। আমি বুঝতে পারিনি আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুল ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছিল। আমি বুঝতে পারিনি আমি যদি কবি হতে চাই আমার বন্ধুরা বলবে ওটা কবিতা হয়নি পদ্য হয়েছে। আমি বুঝতে পারিনি একবিংশ শতকের এই সময়ে এসে দাঁড়িয়েও আজকের সমাজ বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত। আমি সেই মেয়েটি জানেন, আমি সেই মেয়েটি যে দেখেছে একজন নারী কিভাবে নিছক মেয়ে ছেলে মরে যায়, চরিত্রের উল্টো দিকে হেঁটে যায় সফল স্বামীদের গিন্নিরা, শিক্ষার চেয়ে উচ্চতা হয় বেনারসি শাড়ির দীপ্তি, বুদ্ধির চেয়ে দীপ্তিমান হয়ে ওঠে অন্ধকারে হীরাকন্যা। আমি সেই মেয়েটি জানেন, আমি সেই মেয়েটি যে জীবনের কয়েকটি বছর কেবল ভুলের পর ভুল পুনরূপে ভুল করে চলেছে, অন্ধকারের দিকে ফিরতে পারি না বলেই কি আমি অপমানের জ্বলন্ত কয়লার উপর দিয়ে হেঁটে যেতে চাই, যেতে চাই দুঃখের দিকে। আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে যার নাম ধর্ম পরিচয়, সেই অগ্নির শুদ্ধ পরম্পরাকে, সেই সব পুরুষ রমণীকে যারা ঊনবিংশ শতকের অন্ধকারের হাতলে জ্ঞানের আলো জ্বালিয়ে এক জন্মেই আমাকে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছে। আমি আজ প্রেমের জন্য ফিরে যাচ্ছি আরাম, সোপার্জিত সাকান্যের জন্য কৃতদাসের চর্বচুষ্য, জেগে থাকার জন্য ফিরে যাচ্ছি ভাত ঘুম, যন্ত্রণার জন্য সুখ, জ্ঞানের জন্য অন্ধতা, অমৃতের জন্য ঐশ্বর্য। আমার হাতে চলছে দিশারিতে শিক্ষার মহান আগুন, আপনারা নিজে চর্চনে দেখে আমাকে চিনুন, আমাকে চিনুন, আমাকে ছোট